হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দিন যত যাচ্ছে আমাদের পৃথিবী ততই উন্নত হচ্ছে। আধুনিক মডার্ন টেকনোলজির ফলে আমরা নিত্য নতুন মডার্ন সব মেশিন দেখতে পাচ্ছি। আপনারা অনেকেই হয়তো ফার্মে ছোট ছোট মুরগির বাচ্চা দেখেছেন, কিন্তু আপনি কি জানেন এগুলি ডিম থেকে কিভাবে বের করা হয়? এমন কিছু মেশিন আছে যার সাহায্যে আপনি গরু মহিষের কাছে না গিয়েও খুব সহজেই দুধ সংগ্রহ করতে পারবেন। বর্তমানে কৃষিকাজ বা পশুপালনে এমন সব মেশিন আবিষ্কৃত হয়েছে যা দেখলে আপনিও অবাক হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এমনই কিছু ফার্মিং মেশিন দেখাতে চলেছি যেগুলো সত্যিই অবিশ্বাস্য। তো চলুন শুরু করা যাক। গোট ফার্মিং। এই অসাধারণ মেশিন ছাগলের ফার্মে শুকনো খড় বেছানোর কাজ করে। সাধারণত ছাগল প্রতিনিয়ত মলমূত্র ত্যাগ করতে থাকে, এর ফলে সেখান থেকে দুর্গন্ধ তো আসেই, তার সাথে সাথে বসার মতো জায়গাও থাকে না। তাই ওই জায়গাকে শুকনো এবং আরামদায়ক বানানোর জন্য ঘাসের একটি বড় বান্ডিল এই মেশিনের ভেতরে দিয়ে দেওয়া হয়। আর এই মেশিনে লাগানো ব্লেড খড়গুলোকে কেটে ফার্মে বিছাতে থাকে। সাথে সাথে এই মডার্ন মেশিনের সাহায্যে ছাগলদের খাবারও দেওয়া হয়। সত্যি এই মেশিন কৃষকদের সময় বাঁচিয়ে তাদের কাজকে আরও সহজ করে দিয়েছে। ডেইরি মাস্টার। গরুর দুধ দোয়ানো অত্যন্ত মুশকিল কাজ, আর এটা এতটা সহজ ছিল না যতটা সহজ এই মেশিন করে দিয়েছে। ডেইরি মাস্টার নামের এই মেশিন কৃষকের জন্য অনেক উপকারী তো বটেই, তার সাথে সাথে এর ব্যবহারে গরুর দুধ দিতেও কোনো সমস্যা হয় না। এই মেশিনটি বৃত্তাকার বানানো হয়েছে, যেখানে কৃষক তার গাভী এক এক করে ঢুকিয়ে দেয়। তারপর গাভীর স্তনে দুধ সংগ্রহ করার মেশিন লাগিয়ে দেওয়া হয় এবং দুধ বের হওয়া শুরু হয়ে যায়। এই মেশিনটির উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এটাকে গোল গোল ঘোরানো হয়, আর এটার কারণ হচ্ছে গরু এক জায়গায় দাঁড়িয়ে দুধ দিতে কমফোর্টেবল বোধ করে না। অর্থাৎ এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দুধ সংগ্রহ করার সময় গাভী খুবই শান্ত থাকে, ফলে অধিক দুধ সংগ্রহ করা যায় এবং সামনে খাবার থাকার ফলে গরুর মনোযোগ খাবারের দিকেই থাকে, তাই দুধ দেওয়ানো মেশিনের দিকে তার মনোযোগ থাকে না। মিক্সার বাকেট মিনি। বন্ধুরা, পশুর জন্য খাবার তৈরি করা অনেক কষ্টের কাজ হয়ে থাকে, কিন্তু এই চমৎকার মেশিনটি সেই কাজটিকে একদম সহজ করে দিয়েছে। জেসিবির সামনে লাগানো এই বাকেটের ভিতরে বড় বড় ব্লান্ডার ব্লেড রয়েছে যা খাবার মিক্স করার কাজ করে। প্রথমে এর মধ্যে খড় দেওয়া হয়, তারপর ওই খাবারে ভিটামিন ট্যাবলেট মেশানো হয়। এবার মেশিনে লাগানো শক্তিশালী ব্লেড ওই পুরো খাবারটি মিক্সড করতে থাকে। এখানেই কাজ শেষ নয়, মেশিনের সাহায্যে মিক্সড করা খাবারগুলি গরুর মুখের সামনেও দিতে পারে। তাহলে বলাই যায় এই ধরনের মেশিনের সাহায্যে গরু পালন এখন অনেক সহজ হয়ে গেছে। ক্লাইমেন ফ্লেক্স প্যাসান ওভার মেশিন। এই অসাধারণ কার্যকরী মেশিনটি সেই সব মানুষদের জন্য যারা গরু মহিষ পালন করলেও তাদেরকে ভালোভাবে পরিষ্কার করতে পারে না। এই মেশিনটি দ্বারা খুব সহজেই গরুর খুর সহ সম্পূর্ণ শরীর পরিষ্কার করা যায়। তো সর্বপ্রথমে এই মেশিনে গরুটিকে ফিট করতে হয়, তারপর একপাশে ঘুরিয়ে দেওয়া হয়। এই পদ্ধতিতে আপনি গরুর খুর পরিষ্কার করতে পারবেন, এমনকি তাকে ওষুধও খাওয়াতে পারবেন। এরপর প্রয়োজনীয় কাজ কমপ্লিট করার পর গরুকে পুনরায় ছেড়ে দেওয়া হয়। চিকেন হ্যাচিং মেশিন। আপনি হয়তো ভাবছেন ডিম থেকে তো বাচ্চা প্রাকৃতিকভাবেই বেরিয়ে আসে, এর জন্য মেশিনের কি প্রয়োজন? আসলে ডিম থেকে বাচ্চা একটি নির্দিষ্ট সময় বের হয়, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী আছে যাদের এই সময়টুকুও অপেক্ষা করার ধৈর্য নেই। তাই তারা এই মেশিনের সাহায্যে অমানবিকভাবে বাচ্চাগুলোকে জন্মের আগেই বের করিয়ে নেয়। এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলির সাথে কতটা অমানবিক ব্যবহার করা হচ্ছে। কিছু জিনিস আছে যা প্রকৃতির হাতেই ছেড়ে দিতে হয়, অন্যথায় হিতে বিপরীত হতে পারে, যেমনটি এখানে হয়েছে। এই বাচ্চাগুলোকে জন্মের আগেই বের করা সম্ভব হলেও বাচ্চাগুলো অনেক রোগ নিয়ে জন্মায়। তাই দেখতেই পাচ্ছেন এদেরকে কত ইঞ্জেকশন দেওয়া হচ্ছে যাতে বাচ্চাগুলো জীবিত থাকে। সকল প্রাণীর সুস্থভাবে বেঁচে থাকার অধিকার আছে, তাই সদ্য নবজাতক বাচ্চাগুলোর সাথে এমন অমানবিক অত্যাচার করা মোটেও ঠিক না। পাটুরা ক্যাটেল ফার্মিং। গরুর বাছুরের জন্য বানানো এই মেশিনটি সত্যি অসাধারণ।
এই মেশিনটিতে প্রথমে দুধ লোড করতে হয়, তারপরে বাছুরের সঠিক বিকাশের জন্য দুধের সাথে ভিটামিন মিক্সড করা হয়। এরপর এই মেশিনটি মাঠে নিয়ে যাওয়া হয়, যেখানে বাছুর চড়ে বেড়াচ্ছে। মেশিনটি পৌঁছানো মাত্রই বাছুরগুলো দৌড়ে চলে আসে, কারণ তারা জানে এখানে তাদের খাবার রয়েছে। মেশিনের নিচে ছোট ছোট ফিডার লাগানো থাকে, আর বাছুরগুলি ওই ফিডারের থেকেই দুধ খেতে শুরু করে। এই মেশিনটি গরুর বাছুরের জন্য অনেক লাভজনক প্রমাণিত হয়েছে এবং কৃষকের জন্য এই কাজকে অনেক সহজ করে দিয়েছে। তাছাড়া বড় বড় ফার্মে এর ব্যবহারে গরুর বাছুর অপুষ্টির হাত থেকে বেঁচে যায়। ওয়াটার পাম্প। আপনারা তো নিশ্চয়ই জানেন যে ফসলের জমিতে পানি দেওয়াটা কতটা জরুরি। সেক্ষেত্রে এই মেশিনটি অনেক কার্যকরী প্রমাণিত হয়েছে। এই মেশিনের সাহায্যে খাল থেকে পানি খুব সহজেই জমিতে দেওয়া যায়। এটা খুব সহজেই পানি তুলে তা জমিতে স্প্রে করতে পারে এবং এর হাইড্রোলিক সিস্টেম মেশিনটিকে 180 ডিগ্রি রোটেশন প্রোভাইড করে, যার ফলে জমির দুদিকেই পানি দেওয়া যায়। মডার্ন ফুড হারভেস্টার। এই কনভেয়ারে অনেকগুলো বাটি লাগানো থাকে, যেখানে শ্রমিকরা তরমুজ তুলে রাখে, আর এই কনভেয়ার তরমুজগুলোকে খুব সহজেই ট্রাক পর্যন্ত পৌঁছে দেয়। এই মেশিন শুধুমাত্র তরমুজ নয়, বিভিন্ন সবজি ও ফলমূল সংগ্রহের কাজেও ব্যবহার করা হয়। এই মেশিনের আরও একটি মডেল আছে, যেখানে বাটির বদলে রয়েছে কনভেয়ার বেল্ট। এই মেশিন খুবই কম সময়ে এই কাজগুলো সম্পন্ন করতে পারে। রাইস হারভেস্টার। এটা সত্যি চমৎকার একটা মেশিন, যেটা আমাদের দেশের কৃষক ভাইদের কাজ একেবারেই সহজ করে দিয়েছে। এই মেশিন জমিতে থাকা পাকা ধানের গাছগুলো মিনিটের মধ্যে কেটে ফেলতে পারে। এই মেশিন ধান কাটার পাশাপাশি ধান সংগ্রহ করার কাজটিও করে থাকে। ধান সংগ্রহ করার পর এর ভুসিগুলোকে পেছনের দিকে ফেলে দেয়। তারপর যখন পুরোপুরিভাবে ধান লোড হয়ে যায়, তখন সেই সব ধান আলাদা একটি ট্রাকে স্টোর হয়, যার ফলে গাছ থেকে ধান আলাদা করার জন্য আলাদাভাবে আর কষ্ট করতে হয় না। তো বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আপনাদের জন্য আমরা অনেক মজাদার মজাদার ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসি। যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করবেন, তার সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, এর সাথে পাশের বেল আইকনে ক্লিক অবশ্যই করবেন, যেন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। ধন্যবাদ।